কিরে বেঙ্গি, কি হয়েছে তোর? বল না, তুই প্রথমে গিয়ে দরজাটা লাগা। কিন্তু কি হয়েছে? আরে যা না। দাঁড়া দাঁড়া। এবার বল কি হয়েছে? জম্বি এসে গেছে। মাত্র 5 সেকেন্ডে সিদ্ধান্ত নাও। মাকে বাঁচাতে চাইলে লাইক করো, বাবাকে বাঁচাতে চাইলে সাবস্ক্রাইব করো, ভাই বোনকে বাঁচাতে চাইলে শেয়ার করো, আর পুরো পরিবারকে বাঁচাতে চাইলে কমেন্টে সেভ অল লিখে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার সব একসাথে করো। ম্যাম, আসার পথে আমাকে একটা নেকড়ে হামলা করেছে। মনে হয় ও আমাদের স্কুলেও চলে এসেছে। চল লুকিয়ে পড়ি। বেঙ্গি, তোর এখানে কি হয়েছে? আরে ম্যাম কিছু না তো। বল না কি হয়েছে? আরে ম্যাম, এটা না আমাকে নেকড়ে কামড়ে দিয়েছে। আমি শুনেছি যাকে নেকড়ে কামড়ায় সেও নেকড়ে হয়ে যায়। আরে এমনিতে আমার ভয় মুদ বেরিয়ে যাচ্ছে, আর তুই আরো ভয় দেখাচ্ছিস। এরপর আমাদের সঙ্গে কি হলো জানার জন্য কমেন্টে পার্ট 2 লিখো।